তথ্য উপত্যের ভিত্তিতে বাকি কার্যক্রম গ্রহণ করা হবে। দুর্ঘটনা কমিয়ে কিভাবে যানবাহন ও রাস্তাকে আরো নিরাপদ করা যায় তার উপায় খুঁজতে বিশ্ব মোটরসাইকেল দিবস উপলক্ষে ইয়ামাহা রাইডিং ক্লাবের আয়োজনে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর মহাখালী বাস টার্মিনালে সেফ রোড ফর অল শিরোনামে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মোটরসাইকেল চালক ও বাসের ড্রাইভাররা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ইয়ামাহা রাইডিং একাডেমির প্রশিক্ষকেরা তাদের দক্ষতা ও অভিজ্ঞতা বিনিময় করেন। ঢাকা ও অন্যান্য বড় শহরে মোটরসাইকেলের জন্য আলাদা লেন তৈরি করা সহ নানা বিষয়ে আলোচনা হয়। দেশের উদ্যমী তারুণ্য নির্ভর সবচেয়ে বড় বাইকিং গ্রুপ ইয়ামাহা রাইডার্স ক্লাব সার্বিক ও সামাজিক দায়বদ্ধতা থেকে বিভিন্ন সময়ে ব্যতিক্রমী মানবিক কার্যক্রম পরিচালনা করে আসছে বলে জানান বক্তারা।